সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো 4 ইঞ্চি পাইপ ফিটিংস, বাথরুম থেকে সেফটি ট্যাঙ্কের পিট পর্যন্ত 4 ইঞ্চি পাইপ ফিটিংস। তো এখানে আমরা বাথরুম থেকে সেফটি ট্যাঙ্কের পিট পর্যন্ত মাটিগুলো খনন করে নিতেছি। প্রথম অবস্থায় আমাদের খনন করা হয়েছে। এখন দেখতেছেন এটা হলো একটা পিট। এই পিটে আমরা এক সাইডে আমরা ভাঙিয়ে নিতেছি। দেখতেছেন পিটের এক সাইডে আমরা ওয়ালটা ফুটো করে নিতেছি। আমরা এই পিট থেকে আমাদের সেফটি ট্যাঙ্কে পানি মল এবং পানির লাইন যাবে, যাতে এটা বাথরুমের লাইন। তো প্রথমে আমরা এখানে সেফটি ট্যাঙ্ক ফুটো করার পর আমরা ফিতা দিয়ে মাপ দিয়ে নিলাম। তারপর আমরা মাপ অনুযায়ী আমরা পাইপগুলো কেটে নিতেছি, 4 ইঞ্চি পাইপ। নেওয়ার পর এখানে আমরা পাইপগুলো নিয়ে আসলাম স্থাপন করার জন্য। আর ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন। তো আমরা এখন পাইপগুলো তো দেখতেছেন আপনারা যে পাইপগুলো আমরা স্থাপন করার পর এখন আঠা লাগিয়ে দিতেছি। আমরা এলবো একটা সংযোগ দিতেছি। এখন এলবোটা আমরা একটা লাগিয়ে নিলাম, তারপর দ্বিতীয়টাতে আমরা আবার এলবো লাগিয়ে দিতেছি। অবশ্যই এটা পরিষ্কার করে নেবেন আঠা লাগার ক্ষেত্রে। দুটা পাইপ একসঙ্গে সুন্দর করে ওয়ালের কাছে আমরা চাপিয়ে নিয়েছি। তারপরে আমরা এখন এলবো দিয়ে একটা মাপ দিতেছি। দুই সাইডে আমরা এলবো দিয়ে মাপ দিয়ে নিতেছি পাইপ কাটার জন্য। এইটুকু কতটুকু পাইপ লাগবে সেই পরিমাণে আমরা মাপ দিয়ে আমরা পাইপটুকু কেটে নিলাম। আমরা এখন এখানে আপাতত আমরা লাগিয়ে রাখছি, আঠা দিই নাই। আর এখানে দেখতেছেন আমাদের বাথরুমে যে পাইপটা এসেছে, পাইপটা বাইরে একটু কম বের হয়েছে, ছোট হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা এখানে সকেট লাগানোর ব্যবস্থা করতেছি। এখানে একটা আমরা সকেট লাগিয়ে আমরা পাইপটা বড় করে নিয়ে ফিটিংস করব। কারণ দেখতেছেন নিচে যে ওয়াল আছে, এই ওয়াল থেকে পাইপ ঠিকে যাওয়ার ক্ষেত্রে এলবো থাওয়া পাচ্ছে না বাথরুমের পাইপের দিকে। তাই এলবো আমরা মাপ দিই। পাইপের যে সকেট আছে না, এক সাইডে বড় থাকে, সেটাই আমরা এক সাইড থেকে বড়টা ঢুকে দিয়ে সকেট বানিয়ে আমরা কেটে নিতেছি। সকেটটা পাইপের ভিতরে ঢুকে দেবো আর পাইপটা এই এলবোর ভিতরে ঢুকে দেবো। তো দেখতেছেন এক সাইডে সকেট আর এক সাইডে পাইপ সিস্টেম, যেটা হলো পাইপের মাথায় থাকে। তো আমরা এখন সকেটটা পাইপের ভিতরে ঢুকে দিতেছি, যেটা বাথরুম থেকে আইছে, এই যে ঢুকে দিলাম। এখন এই পাইপটা এখন আমরা এই এলবো এটা খুলে নিতেছি। এই এলবোর মধ্যে আমরা পাইপটা লাগিয়ে দেবো। আমরা বলেছিলাম যে আমরা এগুলো আঠা দিয়ে নিই, এমনিতে লাগিয়ে রাখছিলাম মাপ দেওয়ার জন্য। তো এখন আমরা আঠা দিয়ে ফাইনালভাবে আমরা যে লাগিয়ে দিতেছি। এলবোটা এখন পাইপের ভিতর ঢুকে দেব। এখন দেখতেছেন এখানে আমরা অলরেডি ঢুকে দিয়েছি। কত সুন্দরভাবে ফিটিংস করতেছি আমরা, আপনারা দেখতেছেন সুন্দর একটা ফিটিংস হয়েছে। আর দ্বিতীয়টা আমরা এখন এখানে সকেট লাগানোর ক্ষেত্রে আমরা একটা পাইপ কেটে সকেট বানিয়ে নিলাম, নিয়ে পাইপটা ছোট হয়েছে। সেক্ষেত্রে এখানে আমরা এই সকেটটা এখন লাগিয়ে দেবো। আমরা এখানে দুইটা পাইপ কেটে নিয়েছি, একটা হলো সকেট আর একটা হলো পাইপ। পাইপটা সকেটটা ভিতরে থাকবে আর মাঝখানে একটা সকেট লাগার পর আবার পাইপ লাগিয়ে দেবো। পাইপ লাগিয়ে দেওয়ার পর পাইপটার সঙ্গে এই এলবোটা আমরা লাগিয়ে দেবো। এখন দেখতেছেন আমরা খুলে খুলে সব ফিটিংস করে দিতেছি আটা দিয়ে। আর এটা হলো পাইপ, আর যেটা আমরা আগে লাগাইছি সেটা ছিল সকেট। আর আমরা পাইপে এই এলবোর ভিতরে পাইপ লাগিয়ে দিচ্ছি। আর এই পাইপটা এখন আমরা যে সকেটটা লাগাইছি সেই সকেটের ভিতরে আমরা এখন পাইপটা লাগিয়ে দিতেছি। কারণ মাঝখানে আমরা সকেট দিয়েছি আর দুই সাইডে তো দুইটা পাইপ আছে। সুন্দরভাবে আমাদের ফিটিংসটা হয়েছে, আপনারা দেখতেছেন। এই যে আমরা এখন ফাইনালভাবে ফিটিংস করে নিলাম।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, বন্ধুদের উদ্দেশ্যে একটু শেয়ার করে দেবেন। আপনাদেরকে ধন্যবাদ।